বন্ধুরা, ইউটিউব অথবা ফেসবুকের জন্য যদি আমরা প্রফেশনালভাবে ভিডিও তৈরি করতে চাই তাহলে কিন্তু অনেক সময় আমাদের ফ্রি ভিডিও ফুটেজের দরকার পড়ে, অর্থাৎ নো কপিরাইট ভিডিও দরকার পড়ে। আবার কখনো কখনো আমাদের ফ্রি সাউন্ড ইফেক্টের দরকার পড়ে, যার মাধ্যমে আমরা টেক্সটের সাউন্ড বা কোনো পপ আপের সাউন্ড অথবা কোনো ফানি কিছু সাউন্ড আমরা সেটার মাধ্যমে প্রকাশ করতে পারি। এই সাউন্ড ইফেক্টগুলো কিন্তু আমাদের ভিডিওকে আরও প্রফেশনাল করে তোলে, আমাদের ভিডিওটাকে আরও মজাদার করে তোলে। তো এই সমস্ত ফ্রি সাউন্ড ইফেক্ট বা ভিডিও ফুটেজ আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে আপনার ভিডিওতে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনার ভিডিওতে কোনো রকম কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে না, তো এই সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের ডিটেলস বলে দেবো। ঠিক আছে, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মোট 6টি ওয়েবসাইটের কথা বলবো বা 6টি প্ল্যাটফর্মের কথা বলবো, যেখান থেকে আপনারা খুব সহজে এই ফ্রি সাউন্ড বা ফ্রি ভিডিও ফুটেজ ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে। যদি আপনারা ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনি ভালোভাবে বুঝতে পারবেন না। ভালোভাবে বুঝতে না পারার কারণে কিন্তু আপনি সেই ভিডিওগুলো ডাউনলোড করে আপনার ভিডিওতে যখনই ব্যবহার করতে যাবেন তখনই কিন্তু আপনার ভিডিওতে কপিরাইটের সমস্যা চলে আসবে, কপিরাইট ক্লেম বা স্ট্রাইক চলে আসতে পারে। ঠিক আছে, তো সেজন্য কিন্তু আজকের ভিডিওটি আপনাকে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। আমার প্রত্যেকটি কথাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং আপনিও এই ফ্রি ভিডিও ফুটেজ বা সাউন্ড ইফেক্ট ব্যবহার করে আপনার ভিডিওটাকে আরও প্রফেশনালভাবে তৈরি করতে পারবেন। ঠিক আছে, তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফ্রি ভিডিও ফুটেজ এবং ফ্রি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করার জন্য আমি আপনাদের প্রথম যে ওয়েবসাইটের কথা বলবো সেই ওয়েবসাইটের নাম হচ্ছে mixkit.co। ঠিক আছে, এই ওয়েবসাইটে আপনারা লিখে সার্চ করবেন গুগল ক্রোম ব্রাউজারে। আপনারা মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন mixkit.co। ঠিক আছে, তারপরে আপনাদের এরকম একটা পেজ আসবে। তো এই পেজে আপনাকে কি লাগবে, ভিডিও ফুটেজ লাগবে নাকি সাউন্ড ইফেক্ট লাগবে নাকি স্টক মিউজিক লাগবে, মানে ফ্রি মিউজিক লাগবে, সেই মিউজিকও আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, তো আপনাকে যেটা লাগবে সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, তো মনে করুন আপনাকে প্রথমে সাউন্ড ইফেক্ট লাগবে, তাহলে সাউন্ড ইফেক্টের এখানে আপনারা ক্লিক করে দেবেন। সাউন্ড ইফেক্টের এখানে যখনই ক্লিক করবেন এখানে কিন্তু অনেকগুলো সাউন্ড ইফেক্ট আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সব ফ্রি। এই সাউন্ড ইফেক্টগুলো কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারেন। ঠিক আছে, তো আমি একটু প্লে করে দেখাচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু সাউন্ড ইফেক্ট আছে, এখানে আপনারা প্লে করে দেখবেন। আপনার ভিডিওর সঙ্গে বা আপনি যেরকম সাউন্ড ইফেক্ট চান সেই রকম সাউন্ড ইফেক্ট যদি আপনারা এখানে পেয়ে যান তাহলে সেটাকে আপনারা ডাউনলোড করে দেবেন। এখানে ডাউনলোডের অপশান দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, তো এখানে অনেকগুলো সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। আমি একটু ব্যাক করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে এই যে ভিডিওসের এখানে ক্লিক করে আবার সাউন্ড ইফেক্টে ক্লিক করে কিন্তু সাউন্ড ইফেক্ট নিতে পারেন, আবার এখান থেকেও নিতে পারেন। ঠিক আছে, তো মনে করুন আমাদের ভিডিও লাগবে, স্টক ভিডিও, তাহলে এখানে আমরা এই যে স্টক ভিডিওতে ক্লিক করব। স্টক ভিডিওতে ক্লিক করব, তাহলে এখানে আপনাদের অনেকগুলো ভিডিও চলে আসবে আপনাদের সামনে। এই ভিডিওগুলোর মধ্যে যে ভিডিওগুলো আপনাদের পছন্দ হবে সেই ভিডিওগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, এইচডিতে ডাউনলোড করতে পারবেন, ফুল এইচডিতে ডাউনলোড করতে পারবেন, 4Kতে ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, আপনাকে যেরকম ভিডিও লাগবে সেরকম ভিডিও পেয়ে যাবেন। যদি আপনাদের ন্যাচারাল ভিডিও লাগে বা কুকিং ভিডিও লাগে এখানে কিন্তু পাবেন। আর যদি আপনাকে কোনো ভিডিও লিখে সার্চ করতে হয় তাহলে আপনারা এখানে লিখে সার্চ করবেন। মনে করেন আপনাকে কুকিং ভিডিও লাগবে, তাহলে কুকিং লিখে সার্চ করবেন। কুকিং লিখে সার্চ করলেন, এখানে কিন্তু কুকিংয়ের ভিডিও ফুটেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু কুকিংয়ের ভিডিও চলে আসে। এই ভিডিওগুলো আমি একটু করে প্লে করে দিচ্ছি। তো মনে করেন আপনার এই ভিডিওটা লাগবে। ঠিক আছে, তাহলে আপনি এই ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আমি ভিডিওটাকে পজ করে দিচ্ছি। এই ভিডিওর এখানে দেখতে পাচ্ছেন এইচডি এবং ফুল এইচডি। আপনাকে যদি ফুল এইচডি লাগে তাহলে এখানে ফুল এইচডিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডাউনলোড ফ্রি ফুল এইচডি ভিডিও, তো এখানে ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, তো এখানে ডাউনলোড করতে বলছে, তো এখানে ডাউনলোড কিন্তু হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটা ডাউনলোড হচ্ছে। ঠিক আছে, তো ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে কিন্তু ভিডিওটা আমি দেখতে পারবো। ঠিক আছে, তো এইভাবে কিন্তু আপনারা এখানে ভিডিও ডাউনলোড করতে পারেন। এখানে আপনাকে যেমন ধরনের ভিডিও লাগবে আপনি জাস্ট লিখে সার্চ করবেন, সেই ধরনের ভিডিও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো এটা গেল প্রথম ওয়েবসাইট। এবারে দ্বিতীয় যে ওয়েবসাইটের কথা বলবো আপনাদের, সেই ওয়েবসাইটটা হচ্ছে videvo.net। এটা লিখে আপনারা সার্চ করবেন।
এখানে কিন্তু আপনারা অনেকগুলো ফ্রি ভিডিও ফুটেজ পেয়ে যাবেন, এখানে আপনারা সাউন্ড ইফেক্টও পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানেও একই রকমভাবে আপনাকে যে ধরনের ভিডিও লাগবে সেই ধরনের ভিডিও লিখে সার্চ করবেন, ঠিক আছে। মনে করুন স্টাডি রিলেটেড কোনো ভিডিও লাগবে, STUDY স্টাডি, এখানে কিন্তু অল ভিডিওসে ক্লিক করা আছে, এটা ভিডিওসে ক্লিক করা থাকতে হবে। যদি সাউন্ড ইফেক্ট চান তাহলে সাউন্ড ইফেক্টে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি অল ভিডিওসে ক্লিক করে দিলাম, স্টাডি লিখে দিলাম, দিয়ে এখানে ইন্টার দিব, সার্চ করব। তো এখানে কিন্তু স্টাডি রিলেটেড আপনাকে যতগুলো ভিডিও আছে শো করাবে। তো এগুলোর মধ্যে যে ভিডিওটা আপনার পছন্দ হবে সেই ভিডিওটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। এখানে আপনি HD ফুল HD 4K ভিডিও আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, এখানে লেখাই আছে দেখতে পাচ্ছেন ফ্রি ফ্রি ফ্রি, সব কিছু ফ্রি। হ্যাঁ, তো কিছু কিছু ভিডিও অবশ্য বাই করতে বলে, তো যেগুলো বাই করতে বলে সেগুলো দরকার নেই, ফ্রিতে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন, যেগুলো আপনাদের লাগবে তার থেকে কিন্তু অনেক বেশি ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনাকে যে টপিকের ভিডিও লাগবে সেই টপিকের ভিডিও লিখে আপনারা সার্চ করবেন। মনে করেন আপনাকে সাউন্ড ইফেক্ট লাগবে, তাহলে এখানে সাউন্ড ইফেক্টে ক্লিক করে কমেডি সাউন্ড লাগবে নাকি ট্র্যাজেডি সাউন্ড লাগবে, যে সাউন্ড লাগবে আপনি এখানে সার্চ করে বের করতে পারবেন, ঠিক আছে। আবার এখানে নিচের দিকে আসলেও আপনারা অনেকগুলো সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এবারে 3 নম্বরে যে ওয়েবসাইটের কথা বলবো, সেই ওয়েবসাইটের নাম হচ্ছে, আমি একটা নতুন পেজ নিচ্ছি, সেই ওয়েবসাইটের নাম হচ্ছে pixels.com। এটা লিখে আপনারা সার্চ করবেন। এখানে কিন্তু আপনারা ফ্রি ভিডিওর পাশাপাশি ফ্রি ফটোসও পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফটোস এবং ভিডিও, এখানে সাউন্ড ইফেক্ট পাবেন না, কিন্তু যদি আপনাদের ফ্রি ফটো দরকার পড়ে তাহলে আপনারা এখান থেকে ফ্রি ফটো নিতে পারেন, ঠিক আছে। তো আমরা যেহেতু ভিডিও নিব তাহলে এখানে ভিডিওসে ক্লিক করব, ভিডিওসে ক্লিক করার পরে এখানে যে ধরনের ভিডিও লাগবে আমাদের, মনে করেন আমি লিখলাম যে ওয়াকিং লিখলাম, ঠিক আছে, লিখে সার্চ করলাম। তো আপনাদের এখানে ওয়াকিং লিখে সার্চ করার পরে এখানে কিন্তু হাঁটা চলার যতগুলো ভিডিও আছে সবগুলো কিন্তু চলে আসবে। তো এখানে আপনারা যখন ভিডিও নেবেন আপনারা কিন্তু অবশ্যই এখানে এই যে ফিল্টারসে ক্লিক করবেন, ক্লিক করার পরে তারপর এখানে অল ওরিয়েন্টেশন এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে আপনাদের হরিজেন্টাল ভিডিও লাগবে, মানে ইউটিউব ভিডিওর মতো 16:9 ভিডিও লাগবে নাকি ভার্টিক্যাল ভিডিও লাগবে, সেটাকে আপনার কিন্তু সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো মনে করেন আমাদের ইউটিউব ভিডিওর জন্য লাগবে, তাহলে আমরা এখানে হরিজেন্টালে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু সবগুলো 16:9 ভিডিও আসবে। তো এখান থেকে আপনারা যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারেন, এখানে ডাউনলোডের এখানে ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার সেই ভিডিওটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আপনি যেমন ধরনের ভিডিও চান আপনি জাস্ট লিখে সার্চ করবেন, পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে 4 নম্বরে যে ওয়েবসাইটের কথা বলবো সেই ওয়েবসাইটের নাম হচ্ছে videasy.com। এটা লিখে আপনারা সার্চ করবেন, তো দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এই ওয়েবসাইটেও আপনারা অনেকগুলো ফ্রি ভিডিও ফুটেজ পেয়ে যাবেন, যেগুলো আপনাদের ভিডিওতে সহজে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও আছে, এখানে চাইলে আপনারা এই যে ক্যাটাগরি ওয়াইজ আপনারা সার্চ করতে পারেন, মানে আপনার চ্যানেলের যে ক্যাটাগরি বা আপনার কোন ধরনের ভিডিও লাগবে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে। আপনার যে ক্যাটাগরি ভিডিও লাগবে সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু আপনাকে সেই ধরনের ভিডিও দেবে, ঠিক আছে। যদি আপনাদের অ্যানিমেলস অ্যান্ড ওয়াইল্ড লাইফ ভিডিও লাগে তাহলে এখানে ক্লিক করবেন, আর্ট ক্যাটাগরির ভিডিও লাগলে এখানে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ডের জন্য কোনো ভিডিও লাগলে, নেচারের কোনো ভিডিও লাগলে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। অনেকগুলো কিন্তু ক্যাটাগরি আপনি পেয়ে যাবেন এখানে। তো মনে করেন আমি অ্যানিমেলস অ্যান্ড ওয়াইল্ড লাইফ এখানে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে অ্যানিমেলসের সব ভিডিও আসবে, ঠিক আছে। তো এখান থেকে যে ভিডিও ফুটেজটি আপনার ভালো লাগবে সেই ভিডিও ফুটেজটি আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো সব ওয়েবসাইট থেকে ভিডিও ডাউনলোড করার প্রসেসটা কিন্তু একই রকম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শাটার স্টক দিয়ে যতগুলো ভিডিও আছে এগুলো কিন্তু বাই করতে হবে, এই যে প্রো দেওয়া আছে, বাই করতে হবে বা কিনতে হবে। তো যেগুলো আপনাকে ফ্রিতে দেবে সেই ভিডিওগুলো ডাউনলোড করবেন, ঠিক আছে। এবারে 5 নম্বরে যে ওয়েবসাইটের কথা বলবো সেই ওয়েবসাইটে হয়তো আপনারা অনেকেই চিনেন, অনেকেই জানেন। সেই ওয়েবসাইটটা হচ্ছে pixabay.com, ঠিক আছে। এই ওয়েবসাইটে কিন্তু অনেক পপুলার একটা ওয়েবসাইট, এখান থেকে আপনারা ফ্রি ভিডিও অথবা ফ্রি ফটো নিতে পারেন, ঠিক আছে। এখানে অল ইমেজ করা আছে, যদি আপনাদের ইমেজ লাগে তাহলে এখানে অল ইমেজ ক্লিক করে রাখবেন, ক্লিক করে আপনাদের যে ধরনের ইমেজ লাগবে সেই ধরনের ইমেজ লিখে এখানে সার্চ করবেন, তাহলে ইমেজ পেয়ে যাবেন। আর যদি আপনাদের ভিডিও লাগে তাহলে আপনারা এখানে ক্লিক করে এখানে ভিডিওসে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা মিউজিকও পেয়ে যাবেন। তো মনে করেন আপনার ভিডিও লাগবে তাহলে এখানে ভিডিওসের এখানে ক্লিক করবেন, ভিডিওসের এখানে ক্লিক করার পরে আপনাকে যে ধরনের ভিডিও লাগবে সেই ধরনের ভিডিও এখানে লিখে সার্চ করবেন, সবগুলো ভিডিও কিন্তু চলে আসবে। আপনাকে যে ভিডিওটা ভালো লাগবে সেই ভিডিওটা আপনি এখানে জাস্ট ক্লিক করে
এখানে কিন্তু ফ্রি ডাউনলোড এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, ডাউনলোডে এখানে ক্লিক করবেন, আপনাকে তারপর এখানে কোয়ালিটি চুজ করতে হবে। আপনাকে যদি ফুল এইচডি ভিডিও লাগে তাহলে এখানে 1920x1080 এটাতে ক্লিক করে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ফুল এইচডিতে ডাউনলোড হবে। ঠিক আছে, তো এই ওয়েবসাইটেও কিন্তু আপনারা প্রচুর স্টক ভিডিও, ফটোস, মিউজিক পেয়ে যাবেন। ঠিক আছে, এবারে সর্বশেষ যে ওয়েবসাইট 6 নম্বর ওয়েবসাইটের কথা বলবো, সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা সবাই চেনেন। এই ওয়েবসাইটে আমরা কাজ করি youtube.com। এই youtube.com আপনারা গুগল ক্রোমে সার্চ করবেন youtube.com। youtube.com লিখে আপনারা সার্চ করবেন, এটা কিন্তু সরাসরি ইউটিউবে চলে আসবে। আপনারা চাইলে ইউটিউবের অ্যাপ ওপেন করে নিতে পারেন। ঠিক আছে, তো এই ইউটিউবে কিন্তু আপনারা যত ধরনের ভিডিও লাগে, আপনার যদি সিরিয়ালের ভিডিও লাগে, কোনো মুভির ক্লিপ লাগে বা কোনো ড্রোন শট লাগে, তাহলে কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। কিন্তু এখান থেকে আপনারা যে ভিডিওগুলো পাবেন সেগুলো কিন্তু হুবহু আপনাকে ইউজ করা যাবে না। যদি আপনারা হুবহু ইউটিউবের ভিডিও ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম অথবা কপিরাইট স্ট্রাইক চলে আসতে পারে। তো ইউটিউব থেকে আপনারা যদি হুবহু কারো ভিডিও ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসবে। তো সেজন্য আপনাকে আমি যেভাবে এখানে বলবো ঠিক সেইভাবে যদি আপনারা ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনো রকম কপিরাইট স্ট্রাইক আসবে না। ঠিক আছে, তো ইউটিউব ভিডিও কীভাবে ডাউনলোড করবেন? ইউটিউব ভিডিও ডাউনলোড করার জন্য আপনাকে যে ধরনের ভিডিও লাগবে, মনে করুন আপনাকে লাগবে বাংলাদেশের কোনো ড্রোন শট লাগবে। মনে করুন আমি একটা সাপোজ উদাহরণ দিচ্ছি আপনাদের। ঠিক আছে, মনে করুন আমাকে লাগবে বাংলাদেশের একটা ড্রোন ভিডিও। ঠিক আছে, তো আমি এখানে লিখছি বাংলাদেশ ড্রোন ভিউ লিখে আমরা সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পরে এখানে যতগুলো ভিডিও আসবে সবগুলো কিন্তু এখানে ফ্রি না, অবশ্যই কেউ না কেউ এখানে ভিডিও আপলোড করে রেখেছে। এগুলো ভিডিও যদি আপনারা ইউজ করেন সরাসরি, তাহলে কিন্তু আপনার ভিডিওতে অবশ্যই কপিরাইট স্ট্রাইক চলে আসবে। ঠিক আছে, তো ভিডিও কীভাবে ইউজ করবেন? এখানে আপনারা ফিল্টার্সে যাবেন, ফিল্টার্সে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটিভ কমন্স। এই ক্রিয়েটিভ কমন্সে আপনারা ক্লিক করবেন। আপনাকে প্রথমে যে টপিকে আপনাকে ভিডিও লাগবে সেই টপিকটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে ফিল্টার্সে গিয়ে ক্রিয়েটিভ কমন্সে ক্লিক করে রাখবেন। ক্লিক করার পরে এখানে যতগুলো ভিডিও আসবে এগুলো ভিডিও আপনারা চাইলে ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন, কিন্তু পুরো ভিডিও ব্যবহার করা যাবে না। ঠিক আছে, আপনাকে ছোটো ছোটো ক্লিপ নিতে হবে, মানে ভিডিও সিন চেঞ্জ করে করে আপনি পুরো ভিডিওটাই দেখাতে পারেন, কিন্তু মাঝে মাঝে আপনাকে সিন চেঞ্জ করতেই হবে। যদি আপনি পুরো ভিডিও একসাথে দেখান, তাহলে কিন্তু আপনার ভিডিওতে অবশ্যই কপিরাইট স্ট্রাইক চলে আসবে। ঠিক আছে, এই বিষয়টা আপনারা মনে রাখবেন। তো এখানে ক্রিয়েটিভ কমন্সে ক্লিক করার পরে আপনি চাইলে যে কোনো ভিডিও আপনি ইউটিউব থেকে ডাউনলোড করে আপনার ভিডিওর ফুটেজে ব্যবহার করতে পারেন। ঠিক আছে, তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ফ্রি ভিডিও ফুটেজ বা ফ্রি সাউন্ড ইফেক্ট আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে আপনার ভিডিওতে ব্যবহার করবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটিতে ক্লিক করে অবশ্যই অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। থ্যাংক ইউ।